আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও। দেখেন, এটা হচ্ছে টয়োটা করোলা এক্সএলআই গাড়ি। তো এটা কীভাবে আমরা ব্রেক শু পাল্টাবো দেখেন। তো এই চাকাগুলো খোলার জন্য প্রথমে আমরা নাটগুলো একটু ঢিল করব, কারণ যদি চাকাটা উপরে উঠাই তাহলে নাটটা ঢিল হবে না। তার জন্য আমরা একটু ঢিল করে নিলাম। দেন এরকম একটা জগ দিয়ে গাড়িটা উঁচা করবো, লাগাবেন একবার সেসিজের নিচে। দেখেন, সেসিজের নিচে লাগাবো যাতে গাড়িটা পুরো ভোরের মধ্যে, যাতে গাড়িটা পুরো আলগি হয়, চাকাটা আমরা খুলতে পারি। দেখেন, তো গাড়িটা একটু চাকাটা যাতে পুরো ফ্রি হয়, আলগা হয়। বাস আমাদের আলগা হয়ে গেছে, খালাস খালাস। দেন এবার নাটগুলো খুলবো আমরা। আমরা নাট খুলবো। নাট খোলার পর আমরা সেফটির জন্য নিচে কাঠের অথবা পাথরের, বড় পাথরের কিছু চাকার যে সেসিসের নিচে দিয়ে দেবো, কারণ যাতে এটা নিচের দিকে, যেহেতু জগ এটা হাওয়ার উপরে চলে, সেজন্য যে কোনো মুহূর্তে এটা হাওয়াটা চলে গিয়ে এটা আঘাত খেতে পারে। শুধু আঘাত যেহেতু না খায়, আমরা নিরাপদের জন্য, সেফটির জন্য আমরা এরকম পাথর দিয়ে দেবো নিচে। দেখেন, আমরা আগে থেকে নাটগুলো ডিল করে নিলাম, বোল্টগুলা। তো বোল্টগুলা ডিল করে নেওয়ার কারণেই আমরা এখন হাত দিয়ে খুলতে পারছি খুব সহজ। দেখেন, একবারে ফ্রি। আগে থেকে আমরা ফ্রি করে নিছি যাতে এটা খুব ইজিতে খুলতে পারি। তো দেখেন, আমরা চাকাটা খুলে ফেললাম। চাকাটা খুলে আমরা এক সাইডে রাখলাম। দেন আমরা এবার নিচে এরকম পাথর দিয়ে দিব, যাতে নিরাপদের জন্য, যাতে কোনো সমস্যা না হয়। তো দেখেন, এগুলো হচ্ছে নতুন ব্রেক শু। আমরা এগুলো পরিবর্তন, এগুলো নতুন। আগেরগুলো যেহেতু কমে গেছে, নষ্ট হয়ে গেছে, তার জন্য এগুলো পরিবর্তন করতে হয়। সব গাড়িতে এরকম পরিবর্তন করতে হয়। আর দেখেন, এটা হচ্ছে আপনার মেড ইন মালয়েশিয়ার তৈরি। আর বিভিন্ন গাড়ি বিভিন্ন রকম হতে পারে, তবে হালকা একটু ব্যবধান, ক্যাটাগরি মডেলগুলো আলাদা একটু হতে পারে বিভিন্ন কোম্পানির গাড়ির, কিন্তু সিস্টেম সবগুলোরই এক। আপনারা যেভাবে মনে রাখবেন, যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন, তাহলে আপনারা নিজের কাজটা নিজে করতে পারবেন। দেখেন, পিছনে দুইটা নাট আছে ব্রেক শুর। এই নাট দুইটা খুলবেন আগে প্রথমে। এটা হচ্ছে এই যে পুরো সেটটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা হচ্ছে ব্রেক শুর যেই সেট, ব্রেক সেটটা। তো আমরা দেখেন দুইটা নাট, মাত্র দুইটা নাট খোলার পরে আমরা ব্রেক শুটা খুলতে পারছি। এই যে দেখেন, ব্রেক শুটা খুললাম। এটা টান দিলে অটোমেটিকলি খুলে যাবে। যেমন এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই যে প্লেটের দুই সাইডে দুটো ব্রেক শু থাকে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, যে পাইপটা আসছে, এটা হচ্ছে অয়েল, এটা তেলের ব্রেক। যেহেতু তেল, এটার মধ্যে, এই পাইপটার মধ্যে তেল আছে, অয়েল ব্রেক। তার আগে আমরা এই যে নাটটা এটা একটু ঢিল দিয়ে দিলাম, যাতে এটার ভিতরে যে তেলটা আছে, তেলটা যদি না ছাড়ি তাহলে আমরা ব্রেকটা খুলতে পারবো না। পরে যে ব্রেকটা আমরা এটাকে প্রেস করতে হবে, ভিতরের দিকে প্রেস করবো। এটারে প্রেসার দিলে এটা ভিতরে চলে যাবে। দেখলেন, এটা ভিতরে চলে যাবে প্রেসার দেওয়ার পর। তার জন্য আমরা রেডিমেড একটা, আমাদের এখানে আছে রেডিমেড একটা, আমরা এরকম বোল্ট এবং প্লেট দিয়ে তৈরি করছি। কারণ এটা যদি ভিতরে না যায় তাহলে আমরা কাজ করতে পারবো না। যে নতুন যে ব্রেকগুলো ঢুকামো, সেট করবো, নতুন সেটগুলো সেট করা যাবে না যদি এটা ভিতরের দিকে প্রবেশ না হয়। আর সিস্টেমের তেল যেটা যখন লুজ পাবে তখন বাইরে আসবে, আবার যখন এটা প্রেসার দেওয়ার হবে তখন ভিতরে চলে যাবে। এই জন্য আমরা দেখেন এরকম একটা নাট বল দিয়ে সিস্টেম করে আমরা এটাকে প্রেসার দিয়ে ভিতরে চাপ দেবো। তারপর আমরা নতুন যে ব্রেক দুটোটা লাগিয়ে দেবো। দেখেন, আদা করলে জুয়া এটার মধ্যে যেই তেলটা আছে, তেলের প্রেসারের কারণে, তেলটার প্রেসার কারণে এটা বের হয়ে থাকে। তো আমরা এই ভিতরের তেলটা প্রথমে ফালাই দিতে হবে। ভিতরের তেলটা না ফালাইলে আমরা এটাকে
যে নতুন যে ব্রেক শু ওটা লাগাইতে পারবো না, সেট করতে পারবো না, তার জন্য আমরা এটাকে ফ্রেশার দিয়ে এইভাবে নাট বোল্টের মাধ্যমে ফ্রেশার দিয়ে তেলটা বাইর করে দেব। দেখেন আমাদের এখানে অনেক প্রচুর তেল, সব তেলটা বাইরে গেছে। দেন আমরা এটাকে এবার খুলে ফেলবো। আমাদের যেই পাম্প যে প্রেশার যে স্প্রিং যেই এটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ভিতরে চলে গেছে। দেন আমরা এবার এটাকে খুব ইজিলি ব্যবহার করতে পারবো। দেখেন এই যে একটা নতুন সেট। এবার আমরা এটাকে সেট করব। আপনার যে পুরোটা যেভাবে খুলবেন এভাবে লাগাবেন, সমস্যা নাই। আর এটার যে একটা নির্দিষ্ট ঘাট আছে, গ্রুপ আছে, গ্রুপে লাগাইলেও এটা হয়ে যাবে। দেখলেন এই যে প্লেটটা, এটাতে এইভাবে চেপ দিয়ে ধরে, তখন এটা ব্রেক হয়। তো দেখলেন এইটা দুই সাইডে দুইটা ব্রেক হবে। এইভাবে হওয়ার পরে একেবারে খুবই সহজে 10-15 মিনিটের মধ্যে আপনারা নিজের কাজটা নিজে সারতে পারবেন। দেন আমরা যে এই ব্রেক সেটটা দেখলেন, সেটটা যে ঠিক যেভাবে আমরা খুলেছি সেভাবে আবার লাগাবো। এটার মধ্যে একটা বড় স্প্রিং আছে, স্প্রিংয়ের প্রেসারের মাধ্যমে এখানে লাগাবো। তো তার আগে আমরা যে নাটটা আছে, নাটটা হালকা একটু চাপ দিতে হবে। দেখেন একেবারে লেগে গেছে, একটার সাথে আরেকটা লেগে গেছে খুবই সুন্দরভাবে। দেখেন আমরা এটা পুরো লাগাবো। আর পিছনের দুইটা নাট আছে, যে ব্রেক সেটের সাথে দুইটা নাট আছে, সেই নাট দুইটা আমরা আবার একই রকম ভাবে যেভাবে খুলেছি ঠিক সেইভাবে আবার লাগিয়ে দিব। দেখলেন প্রথমটা লাগালাম, এবং এই যে তেলগুলো দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি এই যে তেলগুলো ফুটতেছে। তেলটা ফুটতেছে। আমরা দুইটা নাট লাগালাম। দেখেন দুটো নাট লাগানোর পরে আমরা এবার ব্রেক শুটাকে টাইট দিয়ে দেবো। নাটগুলো বোল্টগুলো ভালো করে টাইট দিতে হবে, যাতে এটা পরবর্তীতে কোনো লুজ না হয়। তো আমরা এটাকে দেওয়ার পর আমরা একটু হ্যামার দিয়ে বাড়ি দিয়ে, হাতুড়ির মাধ্যমে বাড়ি দিয়ে একটু ভালো করে টাইট দিতে হবে, যাতে এটা পরবর্তীতে লুজ হওয়ার সম্ভাবনা না থাকে। এমনভাবে দিতে হবে যাতে গ্যারান্টি থাকে লুজ হবে না। এমন আমরা ভালো করে হাতুড়ি দিয়ে এভাবে আঘাত করে দেন এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে যে দুইটা আছে, এটা তেলের ব্রেকটা যখন তেলের প্রেসার দিবে, ব্রেক চাপ দিলে তেলের প্রেসারটা দিলে ভিতরের যেই দুইটা প্লেট, এই যে আমি দেখাচ্ছি আবারও আপনাদেরকে, এই যে দুইটা প্লেট দেখেন এগুলো ক্ষয় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। দুইটাকে এইভাবে প্রেসার দিবে, চাপ দিলে এটার মধ্যে ব্রেক হবে। এই যে ডিস্কের মধ্যে ব্রেক হবে। ব্রেক হলে আমাদের চাকাটা বন্ধ হবে। এটাই হচ্ছে ব্রেক শুর কাজ। এই যে ব্রেক শু এটা পুরানো হয়ে গেছে, এটা তো আমরা এবার পরিবর্তন করে দিলাম। আরো কয়েকদিন চলবে, কিন্তু আমরা আগে থেকেই সতর্কতার জন্য এগুলা পরিবর্তন করে দিলাম। দেন এবার ভিতর पूरा चाहिए। তো আমাদের কাজ শেষ হওয়ার পর দেখেন আমাদের একেবারে খুবই অল্প সময়ের মধ্যে আমরা এটা সেট করে ফেললাম। দেন এবার আমরা টায়ারটাকে লাগিয়ে নেব। নিচে যেই পাথরটা সাপোর্টটা ওটা সরাই দিয়ে আমরা এইভাবে টায়ারটা লাগিয়ে দিয়ে, দেখেন এখান থেকে আমরা নাটগুলো একটু লাগাবো হালকা করে, ভালো করে। টাইট দেওয়া যাবে না, কারণ টাইট দিতে গেলে এখন আমাদের চাকাটা ঘুরবে, সেজন্য আমরা জকটা সেট দিয়ে টাইট দেবো। তো তার আগে আমরা নাটগুলো লাগিয়ে নিচ্ছি এভাবে। আমরা মোটামুটি রেঞ্চের মাধ্যমে, গুটি রেঞ্চের মাধ্যমে আমরা একটু টাইট দেব। পুরোপুরি টাইট দেওয়া যাবে না, কারণ এটা এখন ফ্রেশার দেওয়া যাবে না, কারণ যেহেতু এটা শূন্যের উপরে আছে। এই যে দেখেন ফ্রেশার দিলে এটা ঘুরে এইভাবে, তো যাতে এইভাবে না ঘুরে, এইভাবে ঘুরলে আর টাইট হবে না। তার জন্য আমরা পরে মোটামুটি লাগিয়ে পর আমরা জগটা ছেড়ে দিয়ে তারপর টাইট দেব। এই জগটাকে ছেড়ে দেব। দেখলেন
জগটা ছাড়লে দেখেন একেবারে খুবই সুন্দরে চাকাটা নিচে চলে আসছে। এবার আমরা ভালো করে টাইট দেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখেন আমরা ভালো করে ফাইভের মাধ্যমে টাইট দিব। তো বাস আমাদের কাজ শেষ। তো এই ছিল আজকের পর্যন্ত। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, টাটা।